নমস্কার। শ্রীমদ্ ভাগবত নবম স্কন্দ চতুর্থ অধ্যায় সৌভরী মহর্ষির উপাখ্যান। সম্বোধিয়া কহে সুত, যত ঋষিগণে অপূর্ব সুখের বার্তা শুনো এক মনে। পরীক্ষিতে সম্বোধিয়া সুকমুনিবর, কহিলেন শুনো রাজা হইয়া তৎপর। সৌভরী নামেতে এক ছিল তপধন, চারি বেদে জ্ঞানবান ব্রহ্মপরায়ণ। সহসা আসক্তি তার হইল প্রকাশ, তপ্তেজি সংসারেতে করিল বিলাস। অবশেষে মহামায়া নাহি সহিয়ার, পুনর্চ বৈরাগ্যে যায় বৈকুণ্ঠ আধার। সুখের বচন শুনি রাজা পরীক্ষিত, আশ্চর্য হইয়া তারে কহেন নিশ্চিত। নিশ্চিত ব্রহ্মের ভক্ত মহাতপোধন, কেমনে সংসার প্রতি ফিরাইল মন। কেমনে বা মহামায়া বুঝিয়া ছলন, অন্তিমে হইল হরি প্রেমেতে মগন। অপূর্ব এ বাণী ঋষি কহত নিশ্চয়, শ্রীহরির মহালীলা ইহাতে আশ্রয়। শুনিয়া রাজার বাণী সুখ মহাজন, আরম্ভিলা সৌভরীর আখ্যানোপাকথন। সুখদেব কহিলেন শুনহে রাজন, অম্বরীশ নৃপতির বংশগণন। বিরূপ ও শম্ভু আর কেতুমান নাম, অম্বরীশ পুত্র তার অতি গুণধাম। বিরূপের বংশ যারা ক্ষেত্রজ ব্রাহ্মণ, আঙ্গিরস গোত্র সব খ্যাতি অতুলন। মনুর নাসিকা হতে এক পুত্র হয়, ইক্ষ্বাকু নামেতে তার বিশ্বে পরিচয়। শতপুত্র হয় তার শুনহে রাজন, বিকুক্ষীরে বলে কর মাংস আনয়ন। ক্ষুধার্থ বিকুক্ষী এক শশক ধরিয়া, তাহা খেয়ে আসে পরে অন্য মাংস লইয়া। উচ্ছিষ্ট মাংসেতে তার যজ্ঞ নাহি হয়, গুরুর আদেশে সেই নির্বাসিত রয়। বিকুক্ষী শশাদ নাম ধরিয়া পরেতে, শাসন করিল পৃথিবী অতি বিধিমতে। তার পুত্র পুরঞ্জয় ভিন্ন নামে খ্যাত, ককুৎস্থ ও ইন্দ্রবাহু রূপেতে আখ্যাত। দৈত্য সহ দেবগণ যুদ্ধ যাবে স্থির করে, পুরঞ্জয় বাঁচাইল দেবতা নিকরে। মহাবিষ রূপে ইন্দ্র সেই যুদ্ধে রয়, তাহার কুকুদে বসি পূজে পুরঞ্জয়। এ হেতু নাম তার ককুৎস্থ সুমতি, পুরঞ্জয় নাম যিনি দৈত্যের বসতি। তাহার বাহন ইন্দ্র, তাই নাম তার ইন্দ্রবাহ বলি হয় জগতে প্রচার। পুরঞ্জয় পুত্র হয় অনেক নামেতে, তার বংশধর খ্যাত হয় বিধিমতে। এই বংশে ধুন্ধুমার অতীব বিখ্যাত, তার বংশে যুবন্যাস্য সন্তান রহিত। ঈশ্বর কৃপায় তার এক পুত্র হয়, মান্ধাতা নামেতে যার আছে পরিচয়। যুবনাস্য কক্ষভেদী আসিল মান্ধাতা, ত্রসদস্যু নাম রাখে স্বর্গের দেবতা। শশাগরা পৃথিবী তিনি করেন শাসন, আত্মজ্ঞানী হয়ে করে শ্রীহরি অর্চন। পুত্র কন্যা যশোবীর্যে কম নাহি ছিল, হরিপদে তার মতি সদা বিকাইল। হরির প্রাসাদে তিন হইল নন্দন, হইল 50 কন্যা পুনঃ উৎপাদন। সেই রাজা রাজ্যকালে এক মহাঋষি, সৌভরী নামেতে তপ করে দিবানিশি। তপস্যায় মহাতেজা তার সমনায়, গ্রীষ্মেতে অগ্নির মাঝে রোহিত সদাই। বর্ষার বৃষ্টিতে ভিজে করে হরিনাম, এক মনে তপ জপ করে অবিরাম। শরতে পর্বতপরি হিমে হিমপর, শীতেতে জলের মাঝে ধ্যানে নিরন্তর। বসন্ত বায়ুতে বলি মগ্ন সাধনায়, কার সাধ্য তার বল বর্ণিবে কথায়। হেন তেজময় ঋষি বৈরাগ্যমণ্ডিত, হরিপদে মন রাখি হরিতে চিন্তিত। আজন্ম বৈরাগী হন ভোগে রতনন, না জানেন কিবা ভোগ সংসার কেমন। একদিন সিদ্ধ ঋষি সৌভরী সুজন, ইচ্ছিলেন জলে ডুবি করিতে সাধন। সুরম্য আশ্রমে তার ছিল সরোবর, সিদ্ধিতে যে ডুবিলেন তাহার ভিতর। এরূপ কঠোর ব্রত করি সমাপন,
ধ্যান হতে মহর্ষি মেলেন নয়ন। সেই কালে দুই মৎস্য সেই সরোবরে, ঋষির সম্মুখে মত্ত হল কাম্ভরে। মৈথুন করিয়া দোহে হেরিয়া নয়নে, মৈথুন করিতে ইচ্ছা হলো তার মনে। কামভাব হেরি ঋষি আপনার মনে, ভাবিলেন ভোগ শান্তি হয় না জীবনে। এতএব সিদ্ধি সহ ভোগ মম চাই, নতুবা জীবনে মোর কোনো আশা নাই। এত ভাবি তবে ঋষি হইয়া তৎপর, তেজিলেন সেই ক্ষণে সেই সরোবর। সরোবর ত্যাজি ঋষি ভাবে মনে মন, সুরপা যুবতী চাই করিতে রমণ। বিবাহ করিয়া চাই করিতে সংসার, পুত্র পৌত্রাদির সহ করিতে বিহার। হইবে ভোগের শান্তি স্থির করি মন, ভাবিলেন কোথা পাব রমণী রতন। ভাবিতে ভাবিতে মনে হইল উদয়, কুলে শিলে ধন্য রাজা মানধাতা নিশ্চয়। 50 কন্যা তার 3টি তনয়, এক কন্যা মাগিলব করিয়া বিনয়। সেই কন্যা লয়ে আমি করিব সংসার, হইবে ভোগের শান্তি করিলে বিহার। এত ভাবি তবে ঋষি সিদ্ধিতে জময়, যোগশীর্ণ দেহে যান রাজার আলয়। পৃথিবীর অধিপতি সেই নিপমণি, ইন্দ্রের প্রদত্ত নাম ধরেন আপনি। ইন্দ্র দিল নাম শুনি উত্তরানন্দন, সুখদেব প্রতি কহে বিনয় বচন। কহ ঋষি এ আখ্যান মোরে অতপর, মানধাতা এ নাম কেন দেন পুরন্দর। সুখদেব কন শুন পাণ্ডু শিরোমণি, যুবনাশ্য নামে রাজা পালেন ধরণী। 100 ভার্যাতা রূপসী যুবতী, কাহার হইল নাহি সন্তান সন্ততি। পুত্রহীন নৃপ তবে ভাবে মনে মন, পুত্রহীন জন্ম মিথ্যা জীবনে মরণ। পুত্রহীন জনে কভু নহে তো উদ্ধার, মনো দুঃখে প্রবেশেন অরণ্য মাঝার। রাজারে দুঃখিত হেরি যত ঋষিগণ, পুত্র হেতু ইচ্ছিলেন পূজা নারায়ণ। মহাযজ্ঞ করে মিলি যত ঋষিজন, পুত্র হেতু করিলেন সুধা উদ্ধারণ। এ কথা না জানে রাজা তাহার রমণী, উভয়ে যাপেন তথা দিবস রজনী। সেই নিশি উপবাসে থাকেন নৃপতি, তৃষ্ণায় কাতর তিনি হইলেন অতি। আশ্রমে না ছিল বাড়ি অতীব কাতরে, প্রবেশ করেন রাজা সেই যজ্ঞ ঘরে। যজ্ঞগৃহ মাঝে ছিল সুধার আধার, বাড়ি ভাবি শীঘ্র রাজা করেন তাহার আহার। সুধা পান করি রাজা তৃষ্ণা নিবারিয়া, আশ্রমে আসেন পুনঃ আপনি ফিরিয়া। প্রভাতে উঠিয়া যত যাজ্ঞিক সুজন, দেখিলেন সুধা নাই কে করে হরণ। তখন শুনিয়া রাজা মানিল বিস্ময়, ঋষি কহে পুত্র হেতু সুধা সেই হয়। সেই সুধা কর পান হারাইয়া জ্ঞান, অবশ্য তোমার গর্ভে হইবে সন্তান। পুরুষের গর্ভে পুত্র সুধা বলে হয়, স্তন নাই কিবা পান করে সে তনয়। প্রসব করিলেন নিপ কাদিল কুমার, ঋষিজন সকলে করে হাহাকার। সেই কালে কৃপা করি প্রভু নারায়ণ, ইন্দ্রে পাঠাইয়া তারে করিতে রক্ষণ। ইন্দ্র আসি কহে পান করহ আমার, মাতান্ধা এ হেতু নাম সেই শিশু পায়। এহেন দুর্লভ জন্ম লয় নিপধন, তাহার সমীপে ঋষি করিল গমন। ঋষিরে নেহারি রাজা পাদর্ঘ দিয়া, আসন দিলেন শুভ প্রশ্ন জিজ্ঞাসিয়া। আসনে বসিয়া ঋষি সৌভরি তখন, কহিতে লাগিল নৃপে সুমিষ্ট বচন। সূর্যবংশে তব জন্ম বলিদেব বলে, ত্রিভুবনে তব যশ ঘোষে যে সকলে। সামান্য তপস্বী আমি তুমি মহাজন, মম আশা পূর্ণ কর এই আকিঞ্চন। জন্মবধি তপস্যায় সিদ্ধি লাভ করি, ইচ্ছা হলো ভোগ শান্তি করি ভোজি হরি। শুনেছি 50 কন্যা রয়েছে তোমার, প্রদান করহ মোরে একটি তাহার। তপ বলে ধন গৃহ বিধিমতে করি, সংসার করিব আমি কিছুকাল ধরি। এতএব কর রাজা বাসনা পূরণ, ধন্য হবে তব জন্ম পাবে পুণ্য ধন। মুনির বচন শুনি তবে নিপবর, কহিতে লাগিল তারে কথা হিতকর। যুবতী সুন্দরী কন্যা মম সর্বজন, করিয়াছে সকলে স্বয়ম্বরপণ। কন্যার নিকটে যাও দেখিয়া তোমায়, বরিলে পাইবে কন্যা বাধা নাহি তায়। রাজার শুনিয়া বাণী সেই তপোধন, ভাবিলেন উপহাস করিল রাজন।
একে অতি শীর্ণকায় জীর্ণ কলেবর, রমণে শকতি নাই কৃষ্ণমূর্তি ধর। ইহা ভাবি তপ বলে সৌভরি সুজন, করিলেন আপনার রূপ সম্পাদন। দেখিতে সবল বপু নবীন যৌবন, চণ্ডসম অঙ্গ কান্তি কমল বদন। প্রেম মাখা হাসিমুখ সতৃষ্ণ নয়ন, হেরিলে আকুল হয় স্বর্গ ঋষি নারীগণ। সুন্দর প্রাঙ্গণ গৃহ আর উপবন, স্বর্ণ রৌপ্যর হীরকাদি মাণিক্য রতন। সকলে ভূষিত করি আপন আলয়, পুনর্চ গেলেন যথা রাজা মহাশয়। রাজারে কহেন গিয়া শুনহ রাজন, সৌভরি আমার নাম দেহকন্যা ধন। স্বয়ম্বরে তব কন্যা করিয়াছে পণ, তথা মোরে লয়ে চল করিতে দর্শন। অপরূপ রূপহেরি রাজা মহাশয়, তপ বলে মুগ্ধ হয়ে চরণ পূজয়। পূজিয়া পাঠান তারে গৃহ অভ্যন্তরে, যথায় 50 কন্যা একত্র বিহারী। চন্দ্রপুরী অন্তপুর কন্যার প্রভায়, দ্বিতীয় চণ্ডের সম তপস্বী তথায়। অপরূপ রূপ হেরি যত কন্যাগণ, একে একে মুনিবরে করিল বরণ। তপস্যার তেজে মুনি লয়ে পুত্রীগণ, ভোগ সুখে বহুকাল করেন যাপন। প্রত্যেকের গর্ভে হল পঞ্চশৎসুত, এমতে হলেন মুনি মহাবংশজূত। বহুকাল ভোগ করি তৃপ্তি নাহি হয়, প্রত্যহ নতুন ইচ্ছা তাহাতে উদয়। কিছুতে না পেয়ে তৃপ্তি সেই মুনিবর, একদিন জ্ঞান বলে করেন গোচর। আজন্ম তপস্যা করি পেয়ে সিদ্ধিফল, মৎস্যের মৈথুনে মন হইল চঞ্চল। এক ছিনু ভোগ লাগি হইনু 50, সহস্র পঞ্চেক করে সন্তান প্রকাশ। এক হতে হলো এত ভোগের প্রচার, তবু না কামনা শান্তি ঘটিল আমার। ভাবিতে ভাবিতে হলো বৈরাগ্য উদয়, পত্নীগণে কহিলেন জ্ঞান যাহে হয়। পত্নীর মন্ত্রণা মতে পুঁজি নারায়ণ, সকলেই পাইলেন জ্ঞান মহাধন। সৌভরি পুত্রেরে দিয়া বৃত্ত গৃহঘর, হরিতে সপিতে যায় আপন অন্তর। কিছুদিন পরে মুনি নিজ তপ বলে, তেজিলেন নিজ দেহ এই ধরাতলে। পতির মরণে তবে যত পত্নীগণ, পতিদেহ সহ সবে হইল দাহন। অন্তিমে সকলে পায় বিষ্ণুপদে স্থান, ভোগ হতে মুক্তি লাভ করিল পরাণ। অপূর্ব ভোগের লীলা কহা নেহি যায়, শুনিলে বৈরাগ্য ভাব পরীক্ষিত রায়। এত বলি সুখদেব হইলেন স্থির, ভক্তজনে লহ ভক্তি প্রেম সিন্ধু নীর। সুবোধ রচিল গীত হরি কথা সার, ভক্তের নিকটে ভোগ দুঃখের আগার। ইতি সৌভরি মহর্ষির উপাখ্যান সমাপ্ত। ধন্যবাদ।